কিভাবে ঘুমালে সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ার আপনি সোয়াব পাবেন, আজকে ইনশাআল্লাহ তাআলা আমি সেটা কি বলে দেব। অসাধারণ একটা ইনসেন্টিভ না বলুন তো? অসাধারণ একটা ইনসেন্টিভ আপনাদের জন্য, অসাধারণ একটা সুযোগ। দিস ইজ দ্য বিগেস্ট অপরচুনিটি। আপনারা অনেক সময় বলেন, হুজুর একটু সংক্ষেপে কোন একটা দোয়া, কোন একটা ইবাদত শিখিয়ে দিন যাতে করে বেশি সওয়াব হয়। আজকে আমি সেটা আপনাদেরকে শোনাবো, এবং হাদিসটি আছে সুনানে তিরমিজি শরীফের 221 নং হাদিস। আমি যেই ইবাদতের কথা বলবো, যে কাজটা করলে আপনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে সওয়াব হয়ে যাবে, যদি মাত্র আপনি এই কাজটা করে আপনি ঘুমান। অর্থাৎ এই নামাজের, অর্থাৎ আপনি যখন ঘুমাবেন, ঘুমের আগে এবং ঘুম থেকে উঠে দুটো কাজ যদি আপনি করতে পারেন, ওই যে মধ্যবর্তী সময় নামাজের যে সময়টা মধ্যবর্তী, অর্থাৎ আপনি ঘুমালেন ধরেন রাত 12টায়, উঠবেন ফজরের সময়, এই 6-7 ঘন্টা ব্যাপী দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে আল্লাহ পাক যেমন সওয়াব দিতেন, আপনি ঘুমিয়ে থাকবেন সেই সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন আপনাকে নেকি দিয়ে জান্নাতে নেওয়ার জন্য প্রস্তুত আছে, কিন্তু আমরা চাই না। আমরা আমাদের মতো জীবন যাপন করতেছি, যেমনে খুশি তেমনে আমরা চলতেছি। দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়, ঠিক কিনা? এই যুবকরা, ঠিক কিনা? দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তোমারি হ্যায়। সামান্য জীবন, সামান্য জীবন। The time is fixed. The time duration is so much short than the আখিরাহ। আখিরাতের তুলনায় ছোট্ট জীবন, কোনো জীবনই না এটা। মরুভূমির মধ্যে একটা আংটি যখন হারিয়ে যায়, যেমন সেটা একেবারে বিলীন হয়ে যায়, মরুভূমির সামনে আংটি যেরকম সব চাইতে অতিশয় ক্ষুদ্র, তেমন আখিরাতের সামনে দুনিয়ার 60, 70, 80 বছরের জীবনটা ততটাই ক্ষুদ্র। কিসের দুনিয়া, কিসের দুনিয়া? দুনিয়া বড্ড স্বার্থপর। কত কোটি টাকা দিয়ে পাইলিং করে আপনি বাড়ি বানিয়েছেন, ওই বাড়িতে আপনাকে থাকতে দিবে না। নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাক, আপনার সন্তান আপনাকে 3টা টুকরা কাপড়ের মধ্যে পেঁচিয়ে ওই কবরের মধ্যে রেখে দিবে। কিসের দুনিয়া? এজন্য ছোট্ট ছোট্ট ইবাদত গুলো করবেন, সামান্য একটা নিয়তের কারণে আপনার সারা রাত ইবাদতের সমান সওয়াব হবে। সামান্য একটা নিয়তের কারণে আপনার হজের সওয়াব হয়ে যাবে, সামান্য একটা নিয়তের কারণে উমরার সওয়াব হয়ে যাবে। কত বড় বিষয়, খেয়াল করেছেন? আবার বিশ্বনবী বলে দিয়েছেন, কোন বান্দা তার মায়ের দিকে তাকিয়ে মুচকে যদি হাসি দেয়, রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় একটি কবুল হজের যে সওয়াব হয়, 5 লাখ 6 লাখ টাকা দিয়ে যে কবুল হজের সওয়াব হয়, সেই কবুল হজের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। চিন্তা করে দেখেছেন? এটা ছোট্ট মুচকি হাসি, কার দিকে তাকিয়ে? মায়ের দিকে তাকিয়ে। তো আল্লাহ তো চায় বান্দা জান্নাতে যাক, আল্লাহ তো চায় বান্দাকে ভালো পথে নিয়ে আসতে, আমরা চাই না। এজন্য বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে, ইন্নামাল আ'মালু বিন্নিয়াহ ওয়া ইন্নামা লিইমরিন মা নাওয়া। বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, পৃথিবীর সমস্ত কাজগুলো, পৃথিবীর সকল আমলগুলো তার নিয়তের উপরই প্রতিষ্ঠিত হয়। সে যেটা নিয়ত করে ওই আমলটা ওই নিয়তের দিকে ধাবিত হয়। আপনি যখন ঘর বানাবেন, আপনি দক্ষিণমুখী একটা জানালা কি আপনি কি রেখেছেন? যদি চিন্তা করেন বাতাসের জন্য রেখেছেন, আলোর জন্য রেখেছেন, তাহলে নিয়তটা কিন্তু সেদিকেই যাবে। আর যদি চিন্তা করেন, হাইরে দক্ষিণমুখী জানালা করেছি, একটু কোরআন তেলাওয়াত আমি করব, আজানের শব্দ আসবে, বাতাস আর আলো তো ফ্রি থাকবে, ঠিক না? বাতাস আর আলো কি বন্ধ হবে? নিয়ত করবেন ভালোটা, সওয়াবও পাবেন ভালোটা। এজন্যই তো বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, সুনানে তিরমিজি শরীফের 221 নং হাদিসের মধ্যে বিশ্বনবী বলে দিয়েছেন, যদি কোনো বান্দা এই দুটো কাজ করে ঘুমায়, তাহলে এই বান্দার আমল নামায় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক দান করেন। 1 নম্বর কাজ, 1 নম্বর কাজ, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এই যে যুবকরা, খুব মনোযোগ দিয়ে শুনবে। এশার নামাজের জামাতে অংশগ্রহণ করে তারপরে যদি তুমি ঘুমাতে যাও, অর্থাৎ এশার নামাজ পড়ার পরে যদি কোনো বান্দা ঘুমায়, তাহলে সারা রাত অর্ধরাত্রি, অর্থাৎ সারা রাতের অর্ধেকটা সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহ পাক সওয়াব দান করবে। তুমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি নামাজ পড়ো নাই, তাই না? এশা পড়ে ঘুমিয়ে গেছে, তুমি যাচ্ছ ঘুম, কিন্তু আল্লাহ পাক ওই এশার নামাজের কারণে তোমার সারা রাত্রের অর্ধেক রাত্রিভর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজের আমল নামায় সওয়াব তোমার দান করে দিবে। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় হচ্ছে, ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ পড়ে ফেলো। কয়টা কাজ দিলাম? একটা এশা পড়ে ঘুমাবে, আরটা হচ্ছে ঘুম থেকে উঠে তুমি যদি ফজর নামাজ পড়ো, এই নিয়ত করে ঘুমাও, আল্লাহ গো আমি ফজরের নামাজটা পড়তে চাই, আর সেই কাজটা যদি তুমি করো, এশার নামাজ আর ফজরের নামাজের কারণে মধ্যবর্তী 6-7 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক আমল নামায় দান করবেন। কত সহজ ইসলাম, তাই না? অতএব আসুন, আমরা এই যে যুবকরা মোবাইল টিপো, তাই না, 3টা পর্যন্ত, মোবাইল টিপা টিপে বাদ দিয়ে
তোমরা ফজর পড়ে মানে এশা পড়ে ঘুমাবে এবং ফজরের সময় উঠে কি ফজর নামাজ পড়বা। আল্লাহ পাক আমাদের বিশেষ করে যুবকদেরকে শোনার ও মানার তৌফিক দান করুক, পড়ুন আমিন।